হ্যালো বন্ধুরা, আমি শেখ নেজামুদ্দিন। এনজিএম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা স্ক্রিনে কিন্তু আজকে একটা ভিডিও দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু প্রায় যিনারা পাখি পালেন জানেন। এবার যে দাদাগুলো একদমই নতুন, এক জোড়া দু জোড়া থেকে শখের শাকে পালছে, ওরা হয়তো জানে না। আর এখন তো সোশ্যাল মিডিয়াতে মানে অলরেডি সকলে এইসব ব্যাপারে একটু জানে। আর আমি এ ব্যাপারে নতুন কিছু বলবো না, তবে অনেক দাদা কিন্তু এর আগে আজ আমি ভিডিওটা দিয়েছিলাম, বলছিল ডিটেলসে কিছু বলার নেই। দেখুন, এটা যে জিনিসটা আমি নিয়েছি, দেখুন চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কিন্তু অ্যাকচুয়ালি চিংড়ি মাছের যেটা শুটকি হয়, শুকো হয়, আমি কিন্তু দেখুন দোকান থেকে কি মালটা কিনিনি, আমার ঘরের কাছেই এখানেই জিনিসটা পাওয়া যায়। আর চিংড়ি মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি হাতে গিয়ে ঘাঁটাঘাঁটি করছি। আর এটা কিন্তু সাইজটা কিন্তু ছোট, মানে ছোট বলতে বেশ ছোট। দেখেই তোমরা বুঝতে পারছো এটা কিন্তু সেই যে থরা চিংড়ির বাচ্চা নয়। থরা চিংড়ি মানে সেই জমিনে যে চিংড়ি মাছটা হয় বর্ষা সিজনে, সে চিংড়ি নয় এটা। এটা হচ্ছে পেটে যেটা ডিম থাকে সেই চিংড়ি। আর ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে। আমি বলে দেবো এটা আমি কতটা প্রাইজে কিনলাম, কতটা হলো ওজনে, আমি সবটা তোমাদেরকে বলবো। কী রেটে পাচ্ছি, বা মার্কেটে যেই জিনিসটা আছে, মার্কেটে যে চিংড়ি শুটকিটা আছে, সেটাও আপনারা যদি দেন কেমনভাবে দিবেন, কোনটা দিবেন, অবশ্যই আমি সব বলবো। তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর দেখছো এই সকালবেলায় চিংড়ি মাছটা পেলাম বলতে, এখন একটু রোদরা আছে। এখন এই কার্তিক মাসের মনে করো 15-20 দিনের হলো, তো এখন রোদ আছে। এরপরে কিন্তু অঘ্রাণ পৌষ চলে এলে রোদরা কমে যাবে, জিনিসটা শুকনা করতে সমস্যা হবে। তাই এখন একটু দামটা বেশি নিলাম আমার কাছ থেকে। তোমাদেরকে বলছি, মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, একদমই কিন্তু ফ্রেশ মাছ। আর মাছের গায়ে মানে এই মাছের সাথে কিছুটা সংখ্যক পোকা আছে। তোমরা দেখো এই যে সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটাকে পুঁতি পোকা আমাদের ভাষায় বলি। আপনাদের ওখানে কোন যে জায়গা ভিত্তিক হয়তো নাম আলাদা হতে পারে এই পোকাগুলো। কিন্তু ছাদে যখন এটাকে মেলে দেবো শুকানোর জন্য, এগুলো সব চলে যাবে, মানে মাছের কাছে আর থাকবে না, সব একদম মানে মাছ ছেড়ে ওরা সব ফাঁকে চলে যাবে। আর আমি যে মাছ মানে আমার যে পাখিগুলোকে চিংড়ি শুটকি খাওয়াই, এইভাবেই প্রতি বছর আমি শুকনো করে নিই। প্রায় 10 কিলো 12 কিলো করে কিনে নিই, কিনে নিয়ে নিজে ভালো করে শুকনো করে নিই। বাজার থেকে কিনতে আমার মানে প্রয়োজন পড়েনি। এই নয় যে ওইটা খারাপ কিছু, এমন কিছু নয়, ওটাও খুব ভালো। আপনারা বাজার থেকেও নিতে পারেন। বাজারে যদি যেটা দেখবেন খুব বড় সাইজের শুটকি, সেটাই কিন্তু গুঁড়ো করে দেওয়া যায়। অনেক বড় বড় বিডাররা শুটকিকে কিন্তু ভালো করে শুকো করে ব্লেন্ডারে ভালো করে গুঁড়ো করে নেয়। গুঁড়ো করেও কিন্তু পাখিকে সব ফুডের সাথে যে কোনো খাবারের সাথে খাওয়ানো যায়, দেখুন। আর আপনারা যখন বাজারে কিনতে যাবেন এইভাবে শুটকিটা পাবেন। দেখুন আমার কিন্তু আজ 3 দিন হলো পুরো শুকনো হয়ে গেছে, দেখছো একদম লাল হয়ে গেছে, দেখে বুঝতে পারছো একদম হালকা হয়ে গেছে বললে চলে, মানে এতে একদমই রসই নেই। একদম তোমরা দেখতে বুঝতে পারছো পেটে ডিমের চিংড়িগুলো অলরেডি চেনাই যাচ্ছে স্কিনে, তোমরা বুঝতে পারছো একদম ছোট ছোট। আর আমার কিন্তু পাখিগুলোকে খাওয়ানো অভ্যস্ত করা আছে। এরা কিন্তু আমি যদি এটা দিয়ে দিই, ওরা একদম সব খেতে নেমে আসে, একসাথেই নেমে চলে আসে। মানে দিনের দিন একটা খাবার দিয়ে থাকলে, আর পেরেন্টসগুলো যদি বেশি বয়স থাকে, তো সেটা অভ্যস্ত হয়ে যায় তার খাবারের উপরে। দেখো আমি কিন্তু এটা ভরে নিলাম, ভরে তোমাদেরকে দেখাচ্ছি। টোটাল আমি কিন্তু জিনিসটা কিনেছিলাম 11 কিলো। এই এই যে মিটারটা আছে, মিটারেই মেপেছিলাম, 11 কিলো ছিল। আর শুকনো করার পরে পাচ্ছি 2 কিলো 853। তো এখানে মনে করো ডিবাটার ওজন যদি ধরে নেন 380 গ্রাম, তাহলে মনে করুন আমি 2.5 কিলো পাচ্ছি। তো 11 কিলো শুকনা করেছি, শুকনা করার পর শুকোটা হয়েছে, চিংড়ি শুটকিটা হয়েছে 2.5 কিলো। আর এটা আমাকে পে করতে হয়েছে 650 টাকা, মানে 60 টাকা কিলো হিসাবে নিয়েছি। তো 650 টাকা নিয়েছে, আর পেয়েছি কত না 2.5 কিলো। অবশ্যই তোমরা বুঝতে পারছো কিলোতে কত করে পড়লো। কিন্তু দোকানে এই যে ছোটো শুটকিটা আমি এখানে হয়তো দাম দর করিনি, আর আপনারা এটা
মানে হিসাব করে দেখতে পারেন আপনাদের কোন জায়গাতে কী দাম রয়েছে, অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন। আর আপনারা কিন্তু অ্যাকচুয়ালি চিংড়ি শুটকি খাওয়াবেন, যিনারা ফিঞ্চ করছেন জাভা করছেন, এরা কিন্তু এটা খুব ভালো খায়, খেলে কিন্তু প্রোটিন হয়, খাওয়াতে পারেন। এবং সময় ক্ষেত্রে আপনি ডাস্ট করে দিতে পারেন। এত ছোটো যদি চিংড়ি মাছ না পান, তাহলে বড় যে চিংড়ি মাছগুলো শুটকি পাওয়া যায়, আমাদের তো চিংড়ি শুটকি বলে, এবার কোন জায়গায় কী নাম রয়েছে না রয়েছে ঠিক জানি না, যেখানে যেই নাম থাকুন না কেন, এবার বাজারে আপনাদের ওখানে যদি কমে হয় তাহলে কিন্তু সুবিধা হয়। আর আমি কিন্তু 2.5 কিলো হয়েছে ঠিক, কিন্তু একদমই শুকনা করে ফেলেছি, মানে হাতেও যদি আমি মানে চেপে দেই গুঁড়ো হয়ে যাবে, এত শুকনা করেছি, এক বিন্দু জল নেই হচ্ছে। দোকানে যেটা বিক্রি হয় সেটার মধ্যে একটু স্যাঁতসেঁতে ভাব থাকে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এত শুকনো করে তো কেউ বিক্রি করবে না। তবে আমার কিন্তু রেটটা ভালোই পড়ে গেল হিসাব মতো, হিসাব করে দেখছি যে অনেক টাকা। তবে আমার কিন্তু এইটা বন্ধুরা প্রায় সারা সিজন হয়ে যাবে। আবার আমার কিন্তু আগের বছরের প্রায় এখন 300-400 গ্রাম আছে। আগের বছর 10 কিলো নিয়ে করেছিলাম, 300-400 গ্রাম আছে। আর এবছর আবার 11 কিলো নিয়ে করলাম। তো এটা কিন্তু একটা ভালো প্রোটিন, এটাও একটা, মানে দেখো শুধু যে এইটা দিতে হবে তা নয়, এটা আমি একটা পারপাসে বানালাম। তবে 5 রকমই জিনিস দিলে একটা সেটাই পাখিদের প্রোটিন হয়। এই চিংড়ি শুটকি দিয়ে একটা আলাদা খাবার, আরও অন্যান্য অনেক কিছু খাবার দেওয়া হয়, সব পুটির উপরে অনেক কিছু খাবার, অনেক ট্রিটমেন্ট গ্রিড, অনেক কিছু জিনিস দিতে হয়। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের এদিকে ভিনামিড ফিশারি রয়েছে, যে ভিনামিন চিংড়ি বলে না, ওর ফিশারি রয়েছে, সেখান থেকেই আমরা এই চিংড়ি মাছগুলো পাই। কারণ ওখানে খুব নোনা জলের উপরে চিংড়ি মাছটা চাষ করা হয়, আর ওরা চিংড়ি মাছটাকে ধরে নেওয়ার পরেই নোনা জল ঢুকে যায় নদী থেকেই, তো সেখান থেকে এই চিংড়িগুলো জন্ম হয়। তাই আমরা হয়তো এই এলাকাগুলো পাচ্ছি, তবে এটা সব জায়গাতে পাওয়াটা সম্ভব নয়। ওখানে কিন্তু আপনারা দোকান থেকে কিনেই শুটকি মাছটা দিতে পারেন। খুব ছোট দানা হলে গোটা দিয়ে দিবেন, নচেত গুঁড়ো করে দিবেন বা ভেঙে দিবেন হাতে, ছোট ছোট করে একটু ভালো করে শুকনো করে হাতে যদি মোলা মতো করে দেন, টিপে দেন, তাহলে শুকনো হয়ে মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলেও ওরা খেয়ে নেবে। আর জাভা পাখি ওরা তো ভেঙেই খেয়ে নেয়, কিন্তু শুকনো করে দিলে ভেঙে খেয়ে এখন নেয়। একটু ঠিক আছে বন্ধুরা, ঠান্ডাটা আজকে ভিডিওটা শুরুতে এই তো পর্যন্তই। খুবই মশা আবার একটা অন্য হচ্ছে, কোনো পাখির টপিক ঘরটা নিয়ে একটু দেখা হিট হবে। থাকে আর ওরা গরম জায়গাতে মশাগুলো চলে যাচ্ছে। চেষ্টা করবেন যাতে পাখির ঘরে